এই যে আমরা রস ঢালতেছে সবাই গ্লাসে গ্লাসে আমরা খাইতেছি। ইচ্ছুনি কাপে খাইছো নুপুর খাইছে নুপুরে খানা না নুপুর পারবে যাই নুপুরে আর দাও রে নন দে নুপুরে আছে পারবে খায় রস সাপন পারবে সেদিকে নন দে আরে আরে নিজে তো আটা বোতল খাইছে হ্যাঁ আমার মাছেরা ভিডিও করে বাকি আছে খাই রে বাকি এদিকে পিড়া বানাইতেছে। খান একটু এই যে তালরাতে বিখ্যাত আরে পিঠা খান একটু রস একটু খান তাহলে আপনার আমি খাইলাম আন্টি হ্যাঁ অন্য খাবে না অন্য খাবে আমি চালি